আলহামদুলিল্লাহ অনেক কত দিবেন 10 এর মধ্যে? 10-এর ভিতর 7.5। 7.5 এখনো পেইন আছে? কিছুটা আর একটু মুভমেন্টের সাথে দেখি, এই জন্য একটু মানে দেখার জন্য হাতে রাখছেন। অবজারভেশন। আশা করব হচ্ছে আপনি ভবিষ্যতে আমার রিভিউটা দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নেক্সট সেশনে ইনশাআল্লাহ রিভিউ দিব। আর সেশন নাও লাগতে পারে। সেশন না লাগলেও আমি আসবো, আপনার সাথে মানে পরামর্শ নিব, বা যদি হেলথের কোনো কিছুই থাকে সেটা দেখবো। আমাদের সেবা কেমন লাগছে আপনার? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। থ্যাংক ইউ। কিছু বলবেন? অ্যাকচুয়ালি এই চিকিৎসা পদ্ধতিতে এত তো মানে ফ্যামিলিয়ার হয় না এখনো, কিন্তু আমি মনে করি প্রাকৃতিক উপায়ে করতে পারলে আমার মনে হয় প্রাকৃতিক ভাবেই ভালো থাকা যায়। অ্যান্টিবডি শরীর ভেতর থেকেই তৈরি হয় দেখা যায়, তাই সেজন্য এটা বেস্ট। দর্শকরা কি নিতে পারবে এই ট্রিটমেন্ট? তাদের জন্য কি সাজেস্ট করবেন? আমি যদি নিতে পারি তাহলে অবশ্যই সবাই নিতে পারবে। আপনার কোনো সমস্যা হয়নি তো ট্রিটমেন্ট নেওয়ার পরে? না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। এই প্রথম অ্যাডজাস্টমেন্টের পরে আপনার অনুভূতি কি? ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে শরীরের মধ্যে এখন। আলহামদুলিল্লাহ। মুভমেন্ট করবেন না, জাস্ট রিল্যাক্স। হাতে দিকে নিয়ে এসেন। হেভি ওয়েট হলে একটু ঝামেলা হয়ে যায়। একদম নরম। ও একদম ইজি থাকেন, ইজি। ও পা তো সমান হয়ে গেছে। ইজি। এই জায়গাটা এরকম উঁচু হয়েছিল, এখনো হালকা আছে, পুরোটা যায় নাই। একদম ইজি থাকে। নরম। নরম নরম। হাঁটেন, একটু হাঁটেন। আপনি হাঁটলে আরো আরো ক্লিয়ার হবেন। দেখেন কোথায় কোথায় ব্যথা আছে। এটা আপনি ইজি হয়েছে না শরীর? আগের থেকে ইজি হয়েছে একটু না, অনেক হয়েছে। কারণ আপনার যখন পাটা ছোট বড় ছিল, এটা মানুষের যারই হোক, আমরা যখন পেশেন্টের পা অ্যাডজাস্ট করি পেশেন্ট রিল্যাক্স হয়ে যায়। হ্যাঁ, আপনার পা একদম মানে আপনার শরীর খুব হার্ড, ওভারওয়েট, তারপরও আলহামদুলিল্লাহ আপনি পা সোজা হয়ে গেছে, বুঝছেন? একটু হেঁটে আসেন, দূর থেকে একটু হেঁটে আসেন। জি, কেমন লাগছে এখন? সোজা হাঁটবেন, সোজা দেখো, একদম ইজি, রিল্যাক্স। হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স। গুড। নরম। গুড। নরম। নরম। ইজি। নরম। ইজি ইজি, রিল্যাক্স রিল্যাক্স। শুধু হাতটা ছাড়বেন না। হ্যাঁ, গুড।